ওগো আল্লাহ আপনি আমার জমিন দেও আয় আল্লাহ 24টা ঘন্টা তোমার খামো লাগাইমু আয় আল্লাহর কোরআনে কারিমর বিধান একবাই দিয়া আর আমরা মন গর আর একবাই দিয়া ও তা লাগি আমার ভাই হল আমার দুষ্ট হল আর বুজুর্গ হল যে জিন্দেগি গেছে কি জিন্দেগি আর করি আইতো নাই খেরোর 50 বছর হয়েছে খেরোর 40 বছর হয়ে গেছে এই জিন্দেগির গুনারে স্মরণ করিয়া আর আল্লাহর দরবার আমরা বেশ বেশ করিয়া তৌবা করি আমার আল্লাহ কোদরা আমার বন্ধু হল তোমরা খালি দিলে আমি আল্লাহর কাছে তওবা যদি করিলাম জীবনের সম্পূর্ণ গুনাহ সামনে রাখিয়া আমি আল্লাহর কাছে তওবা করিলাম আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহই আমি লিখি দি বদলি দিলাম ওগা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستعينহু ওয়া نستغফিরহু ওয়া نستغফিরহু ওয়া নুমিনু বিহি ওয়া নতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وحبيب ربنا وتبيبنا وتبيب قلوبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي وقال الله تبارك وتعالى في مقام آخر وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا صدق الله المولانا العلي العظيم وعن النبي صلى الله عليه وسلم أنه قال رسول الله صلى الله عليه وسلم افتهوا على سبيانكم أول كلمة بلا إله إلا الله ولقنوهم عند الموت لا إله إلا الله إلى آخر الحديث وقال النبي صلى الله عليه وسلم
من أصبح مطيعا لله بوالديه أصبح له بابان مفتوحان من الجنة إن كان واحدا فواحدا ومن أصبح عاصيا لله بوالديه أصبح له بابان مفتوحان من النار إن كان واحدا فواحدا إلى آخر الحديث أو حديثين أو كما قال رسول الله صلى الله عليه وسلم وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله مجھے کچھ ملے یا نہ ملے محمد ملے یعنی وہ شے جسے اللہ ملے بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد لله ولا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم عسكري ديني جلسة صدر محترم حضرت علماء کرام مربیان اعظام امر ترون جبوخ بھائی بندو خل جتا دور پر جنتا مائیکر سپست آواز گیا پوچھر باری گرے تخا اوستان رو تخا مابوین خل اللہ تبارک و تعالی اللہ کو کر شکر زی اللہ پاک پروردگار عالم ایک مسجد رے کیندر خریا دینور نسبت قرآن کریم اور مجلس نبی جیر محفل امرا کسو بیان تر خوئی بار ارو کسو بیان تر ہن بار اللہ توفیق دیسوین
আমরা একবার সর্বপ্রথম আল্লাহর দরবারে অন্তরের অন্তঃস্থল দেখিয়া শুকরিয়া দেখ আলহামদুলিল্লাহ জুড়ে হোক আলহামদুলিল্লাহ ভাই হল দুষ্ট হল আর বুজুর্গ হল আইজ খাইল দুনিয়ার জমিন বর্তমান যে সময় আমার সামনে ও আমি বদরপুর থেকে আইতে দেখছি আমার ভাই আইনতে এক ভাই মাত্রা ফাটনার রোগ সিলিলিত্রা আপনার ঔদার জুড়ে বারল কিন্তু আল্লাহর নাম সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ হইতে আমরা ডরাই ইনশাল্লাহ আপনার দোয়ায় প্রায় আপনার নভেম্বর থেকে চুরাচুরা স্টার্ট হইস আর লকডাউনের খারা ইফি রাখিস হোম আর বোঝা গেছিল কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি আল্লাহর ঘর সামনে লইয়া হইয়ার আপনার প্রায় ওয়াজ আসিল বন্ধ হইছে না আর আল্লাহর যে ব্যক্তি আপর্যন্ত আল্লাহ মাতাইতে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া এর বাদে ইলেকশনের বাদে ওয়াজর দাওয়াত আছে এখানে যতদিন আপনার মেঘ দিয়া আপনার বারিন্দার লাগতো না মানুষে ওয়াজ বাদ দিতা নাই রোজার আগ পর্যন্ত ইনশাল্লাহ দাওয়াত আছে আর তোরা তোরা আল্লাহ প্রত্যেক দিন তোরা তোরা মাতাইতরা আর আপনারা কিবা এক হাফতায় কিবা ও জায়গাত বইসইন আর এই যে জায়গাত বইসইন এখানে আল্লাহর ঘরের একটা অংশ আর জন্নতের ঘরও আমরা বইছি সিয়ান ভাই হল কিছু ভাইয়ান বাড়িতে গেছেন গিয়া খেও খাইয়া আইবা আর খেও গিয়া আপনার ঘুমাই যাইবা ওতলা গিয়া আমরা যে ভাই হল আসেন মেহরবানি করিয়া হো হরর যে ভাই হল গেলাগি গেছ লাগি এক লাইন আসিল আর তাকিয়া আমরা বিপদি যদি কষ্ট হয় না আমারেও বালা করি দেখলা হরমরু মুল্লা বেটা বালা করি দেখলা ওভারডা না ওতলাগি তোরা কষ্ট করিয়া নবীজির সুন্নতরে আমরা আমল করিলাই নবীজির সুন্নত হইল আগর জায়গা সা আপনার ফাঁক মারিব হইল এক সুন্নত একশো শহীদর সব একটা সুন্নতরে জিন্দা করলে একশো শহীদর সব লগে লগে আপনার আমার নামায় আমল আল্লাহ লিখে দিলেন শহীদ যদি খোয়া লাগে খিলা হয় আপনার এক ঘন্টা লাগবে তা লাগি নবীজির মফিল হইয়া নবীর সুন্নত জিন্দ হইত ইন মূর্ধ হইত না ওটা লাগি কিছু ভাই এদের কষ্টর মেহরবানি করিয়া তো তো আইনশাল লাগে দিয়া কোয়া কোয়া আর আল্লাহর জিকির কর জুড়ে বড় কোয়া আমরা মনে করি আর মুসলিমে মানুষ এখানে কম কিন্তু আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার ই জায়গার মধ্যে আল্লাহর অসংখ্য ফরিস্তা হল আসন আসমান থেকে যদি একটা সই এই জমিন নিক্ষেপ করা হয় ফালানি হয় এই সুইটা আপনার ফরিস্তর উপরে ভরব হোক সুবহান আল্লাহ আর কইতরা আমার মানুষ মনে হয় কম হদিস শরীফের মধ্যে আইছে যে জায়গার মধ্যে চল্লিশ জন মানুষ থাকুন এই জায়গার মধ্যে আল্লাহর এক বন্দা নাই মায়ার বন্দা থাকুন আর তার কারণে আল্লাহ আপনার আমার দুয়ারে আল্লাহ কবুল করে হোক সুবহান আল্লাহ এর বাদে আল্লাহ নবী ফরমাইতরা কইতরা আল্লাহর সুনজর যে জায়গার মধ্যে ভরব একবার নাই দুইবার নাই সত্তর থেকে বাহাত্তর বার আল্লাহর সুনজর যে জায়গার মধ্যে ফরব এই জায়গার মধ্যে দিনল আলোচনা হইব ইন এক নম্বর আল্লাহর গরব আর দুনিয়ার জমিনের জন্নত বাদ আর আল্লাহর ফরিস্তকলে আপনার আমার এগ্রাহ হরি বইছেন হইতরা বন্দার আপনার যে আপনার লজ বন্দার মুখে দিব রইব আপনার খোয়া সে চৈত নাই লগে লগে আল্লাহর দরবার নিয়া আপনার আমার খবর নিয়ে পৌঁছাই দিবা হোক সুবহান আল্লাহ ও যেত ভাই আমরা বোয়াত আছি আপনার নাম তো ফরিস্তায় লেখবা লেখবা আপনার বাবার নাম আপনার দাদার নাম আপনার ফোর দাদার নাম পর্যন্ত লেখিয়া আল্লাহর দরবার নিয়া লইয়া যাইবা আর গিয়া হইবা ও আল্লাহ দেখি আইছি তোমার ঘরের সামনে তোমার ঘরের একটা অংশত তোমার কিছু বন্ধ হল বৈরিসন ও সময় আল্লাহ তাবারাকা ও তাআলা হইবা হে ফরিস্ত হল তুমি তার নাম হোসাইন আল্লাহ বালা নাম দেখরা বালা জান্দা সকল দারে আল্লাহ আলিমুম বিজাদি সুদুর কোন বন্দায় দিল কোন কথা লইয়া বইছেন আল্লাহ বালা দেখরা এর বাদে ফরিস্তারে কইবা কে ফরিস্ত হল তোমরা হোসাইন আমার কোন বন্দা ওহলরে দেখি আইছো ফরিস্তকলে আপনার নাম সহরে দেখাইবা ও সময় ফরিস্তকলে আল্লাহ কইবা তারা কিতা করতাম তোমরা হোসাইন ও সময় ফরিস্তরে কইবা আল্লাহ এরারে আপনি মাফ খান করে দিলা না
আল্লাহ কইবা ও ফরিস্তাগণ তোমরা ফরি লইছনি এক সময় তোমরা কইছলাই ইতারে বানাইতাম না ইতায় ফসাদ করবা ইতায় মাইল করবা আই তোমরা মুখে করায় নি আইয়া ইতায় আমার ডরে আমার বয়ে আমার গুণগান হুন্দা আমার কোরআনে কারীমর তরিকা হুন্দা ওতা লাগি ভাই হল দুষ্ট হল আর বুজুর্গ হল আল্লাহ বলে ফরিস্তাগণ সাক্ষী বানাইয়া যে বান্দা আপনার আল্লাহর ডরে আর আল্লাহর ঘরে বোয়াত আছেন আল্লাহ কইরা ই বন্ধক ধরে আল্লাহ ই জমাত থাকি মাফ করিয়া উঠাইবা হোক সুবহানাল্লাহ এই কথা ইয়াকিন আর বিশ্বাস যদি আয় রাস্তাঘাটে বাড়িয়ে করে যে ভাই হল আছেন মেহেরবানি করে ইনশাআল্লাহ তসবিহ লইয়া গুয়া বেশ সময় করা যাইত না ব্যক্তি তো আল্লাহর দেওয়া ব্যক্তি কুদ আস্তে আস্তে দরিলার ওতা লাগি ভাই হল দুষ্ট হল আর বুজুর্গ হল আর বাদ মাগরিব থাকি আপনার গোবিন্দপুরি হযরতে বহুত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা সামনে রাখছেন অখনাইন তরফে যদি আমরা আমল করি লাই আমরা জিন্দেগি বনি দিব গো সুবহানাল্লাহ আমার ভাই হল আমার দুষ্ট হল আর বুজুর্গ হল ও যেত ভাই আইন ই মজলিসে আমরা বোয়াত আছি আমার লাগে দূরা দূরা মাতিবা আপনার 50 60 70 বছর বাদে ই নখনো ভাই আইন তাকে মনে জি 50 60 বছর বাদে ও যেত ভাই আইন আসুন 50 60 বছর বাদে ই জমিন আমরা খেও থাকতাম নাই এমন এক জগৎ আপনারা আমার সামনে আর যে জগতের নাম হইল আলমে বরজক অর্থাৎ খবর জিন্দেগি আসলাম আমলা আলমে আরওয়াহ আইসি দুনিয়ার জমিন ইন খ দিন তাহমু খ বছর তাহমু খে হইতাম পারতাম নাই জলমর ডেডিটা সুন্দর হরিয়া বিজ্ঞপ্তি বানাই আমরার গরু লকটাইয়া রাখছি বিআইবির ভিতরে হারাইয়া রাখছি কিন্তু মৌতর ডের ইন কোনো ভাই আনতে কইতাম পারমুনি মৌতর ডের কোনো ভাই আনতে কইতাম পারতাম নাই আল্লাহ কোন সময় খার মত দিব কইতাম পারতাম নাই এই যে জিন্দেগি এই জিন্দেগি একদিন শুরু হয়েছে আর একদিন শেষ হয়ে যাইব এই দুনিয়ার নমিনের নাম হইল আলমের দুনিয়া ইকান পরীক্ষার জায়গা আল্লাহ তোমার আমারে ফাটাইছেন বন্ধ হল যাও তুমি তাহলে পরীক্ষা দিয়াও গিয়া জেন যেত সুন্দর হরিয়া এই জমিন পরীক্ষা দিয়া যাইমু গিয়া হয়তো নবী দিয়ে ফরমায় দুনিয়া মাজরাতুল আখিরা এই দুনিয়ার জমিন কেন হইল আখিরাতের জমিনের ক্ষেতর জায়গা জেন যেত সুন্দর হরিয়া এই জমিন খেত হরিয়া যাইমু বলে কিতা খেত হরিয়া যাইতাম আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু সাল্লামে ফরমাইন আমি আমার উম্মতের আথম আমি দুইটা কর্ম রাখিয়া গেলাম এই দুই কর্ম যারা জমিন শক্ত আরে ধারণ করি লাইবা মানি লাইবা এরা বরবাদ হইতা নাই এরা ধ্বংস হইতা নাই এরা নাকাম হইতা না নবী যে ফরমা তারাক তুফিকুম আমরাইন লাং তুযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাতে রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জনাব নবী দিয়ে ফরমাইতরা আমার উম্মতের এত আমি দুইটা কর্ম রাখিয়া গেলাম এই দুই কর্ম যারা জমিন শক্ত আরে দানন করি লাইবা এরা বরবাদ হইতা নাই এরা ধ্বংস হইতা নাই একটা হইল কোরআনে করিম আর দ্বিতীয়টা হইল নবীজির সুন্নত তথা হাদিসে নববীয় কল এই কোরআনে করিমর পূর্ণাঙ্গ তরিকা মতো যে আল্লাহর বান্দার বান্দিয়ে জমিন চলিয়া যাইবা গিয়া এরার কোনো চিন্তা নাই কোনো ডর নাই কোনো ভয় নাই আমার আল্লাহ ফরমাইছে আমি বন্দার বান্দিরে আমি আল্লাহ সাহায্য করা আমার ডিউটি হোক সুবহানাল্লাহ আল্লাহ ফরমাইছে ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন প্রকৃত মুমিন যারা হয়ে যাবা হাসাল করে ইমান দ্বারা যারা জমিন হয়ে যাবা আমার আল্লাহ এরারে সাহায্য করা তান ডিউটি হোক সুবহানাল্লাহ আমার ভাই হল আমার দুষ্ট হলার বুজুর্গ হল এই দুনিয়ার জমিন আমরা খেয়ে রইতাম নাই ইকার হল কনস্থায়ী জিন্দেগি একদিন শুরু হয়েছে আর একদিন শেষ হয়ে যাইব আর আপনার আবার সামনে হলে এক জীবন আর যে জীবন শুরু হইব এবং কোনোদিন শেষ হইত নাই এই জিন্দেগির বানাইয়া যাইবা লাগি আল্লাহ তোমার আমার জমিন ফাটাইছেন আল্লাহ কোরআনে কারিম জানাই দাও মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি ইনসান আর জিন্নাত রে এই জমিন আমি প্রেরণ করলাম না অনে দিলাম না অনে একমাত্র ফাটাইছি ইল্লা লিয়াবুদুন একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া যাইবা লাগি আল্লাহ তোমার আমারে জমিন ফাটাইছন আর কোনো উদ্দেশ্য নাই আর দুনিয়ার জমিন
আমরা মন চাই মত জমিন চলিয়া যাই আর মনর চাহিদা জমিন ফুরা করিয়ার মনে যেখান ঘর ওখান জমিন করিয়ার একবারও চিন্তা করিয়ার না আমি যেন বালি কইছি মান তাকিয়া কত মিশা মাহাত জমিন মাতিলাম আমি বালি কইছি মান তাকিয়া কত নমাজ জমিন আমরা সারলাম আমি বালি কইছি মান তাকিয়া জমিন আল্লাহর কত নাফরমানি জমিন করলাম আমার ভাই হল আমার দুষ্ট কলার বুজুর্গ হল এক ভাইও আমরা চিন্তা করিয়ার না আমি যেন কাইল কিয়ামতের ময়দান আল্লাহর দরবার জবাব দেবা লাগব এই কথা আমরা প্রায় ভাই অন্তর আয় না যেন আমি যেন এই জিন্দগির হিসাবই কান কাইল কিয়ামতের ময়দান আল্লাহর দরবার একটা একটা করিয়া দেবা লাগব না দিয়া কোনো নিস্তার নাই ও তার আগে আমার ভাই হল আমার দুষ্ট হল আর বুজুর্গ হল আমি আল্লাহ তাবারাকা ও তাআলার কোরআনে করিম তাকিয়া দুই আয়াতে করিমা তিলাওয়াত করছি আর সঙ্গে নবীজির দুই হাদিসে পাকর টুকরারে তিলাওয়াত করছি এই আয়াত আর হাদিস সামনে রাখিয়া সামান্য সময় আপনার সামনে কিছু আলোচনা করব যদি আল্লাহ আমারে তৌফিক দেন আমার ভাই হল আমার দুষ্ট হল আর বুজুর্গ হল এই যে জমিনও আমরা আছি ইগার হইল পরীক্ষার জায়গা যেন যত সুন্দর করিয়া এই জমিন পরীক্ষা দিয়া যাই মগিয়া ই আল্লাহর বন্দার কোন চিন্তা নাই কোন ডর নাই কোন ভয় নাই আল্লাহ মৌতর সময় সাহায্য করবা খবর যাবার বাদেও সাহায্য করবা কিয়ামতের ময়দানও সাহায্য করবা আর আল্লাহ যদি আমাদের সাহায্য করিলেন আমাদের কোন চিন্তা নাই আজ আল্লাহ আমাদের সাহায্য খিলা করতা আল্লাহর কোরআনে করিমর তরিকায় একবার দিয়া আমরা আরো একবার দিয়া আল্লাহর কোরআনে করিমর তরিকায় একবার দিয়া আমরা মন করে আরো একবার দিয়া মন চাই মতো জমিন খাটিয়া যাইয়ার একবারও চিন্তা করিয়ান না আমি নো আলমে আরওয়া হওয়ার তার জগত আল্লাহর কাছে ওয়াদা করি আইছি ওগো আল্লাহ আপনি আমার জমিন দেও আয় আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার কামো লাগাইমো আয় আল্লাহর কোরআনে করিমর বিধান একবার দিয়া আর আমরা মন করে আরো একবার দিয়া আমার বন্ধু তোমরা খালিস দিলে আমি আল্লাহর কাছে তৌবা যদি করিলাও জীবনের সম্পূর্ণ গুনাহ সামনে রাখিয়া আমি আল্লাহর কাছে তৌবা করিলাও আমি আল্লাহ তোমার জিন্দগির সমস্ত গুনারে আমি লিখি দিব খালি মুখে যাই বহুত বাইয়ান আসুন ওয়াজর মফিল হামাইতাও নাই দোকান দেখিয়া রাস্তা দেখিয়া বাড়ি যাইবা আর গিয়া হইবা ওয়াজটা আয়ার না আউযুবিল্লাহ গুনায় কবিরা ওখান লইয়া বাড়ি যাইতরা মিশা মাতিতরা মসজিদের প্যান্ডলের ভিতরে ওয়াজর মফিলর বুঝি আমার ভাই হামায় না আর রাস্তা কাতে আঠিয়া গিয়া কয় ওয়াজটা গিয়া আইছি এক নম্বর গুনায় কবিরা লইয়া বাড়ি গেল মিশা মাতে হইল গুনায় কবিরা তৌবা সারা আল্লাহ মাফ দিত নাই কাজ করিয়া এক নম্বর ওয়াজ হইল আমরা যে তোবাই আনতে জমিন মিশা মাছ শুরু করছি আমার কথা ভাই আমি হরিয়ার আই দুনিয়ার জমিন আম ধরে আমরা মিশা মাত মাথিয়ার আর মিশা মাতা সবটা কি বড় গুণা সবটা কি বড় গুণা কইরা কিয়ামতের ময়দান যে বন্দায় জমিন হর আ হর সময় মিশা মাছ জমিন মাতিব আল্লাহ কাল কিয়ামতের ময়দান তার মুখরে আপনার বন করে লাইব আল্লাহর মুখ মিশা মাত্রা বন্দারে আল্লাহ কিয়ামতের ময়দান কোনো মাত মাতে দিত না কইব বন্দা জমিন তুমি আর দেবইতে আল্লাহ না ফরমানে করছো আর মিশা মাছ জমিন মাতিছলায় বহুত মানুষ কিয়ামতের ময়দান সাইব মাতিত কিন্তু মাত্র ভারত না কিতা লাগিয়া বলে হর সময় বন্দায় আরতে বইতে খালি মিশা মাত মাতিত ওটা লাগি আমরা মাতিলে নবী দিয়ে ফরমাইতরা মাতিলে আমরা বালা মারতাম আর না মাতিলে চুপচাপ থাকে ইতাম করে মাত মারতাম না আইজ আমার কথা আমি হইয়ার আইসি আপনার হাইল্লা খান্দি হইয়া আরছি আই আরছি লালাত ও আমাদের মিশা যে মাত মাতিয়ার এই মিশা মাত হইল ভাই কবিরা গুনা আর কবিরা মুগনা আল্লাহ তৌবা সারা মাফ দিতে নাই এক নম্বর ওয়াজ হইল ও যত ভাই আমার সামনে আসুন আইজ থাকি হকল ভাই আনতে মিশা মাত বাদ দিলাইতাম যদি মিশা মাত বাদ দিলাই ইয়াদ রাখবা কাইল কিয়ামতের ময়দান আল্লাহ তোমার আমার সম্মানী বানাইবা এখানে 98% আমার ভাই এন্তর মুখ মিশা আর মিশা মাত এখানে কোনো অসুবিধা হইত নাই এখানে যদি বাজারে গরু এগুলো ইয়া যায় তার হক বেশি তো ওর গিয়া আমার ভাইয়ে মিশা মাত মাথিয়া গরু বেচের দাম হইছে 20,000 উঠিয়া কর 25,000
দাল লইয়া আনছে 25000 হইয়া আনছে ও মিজা মাতিয়া যে ঠেকা গুন্দা তুমি আন্দায় হারামানি খারায় তোমার বাড়ির হক বেসিয়া তোমার আপনার গায় বেসিয়া যে ঠেকা বাইছলা তোমার মুখে মিজা মাতিয়া গরো আনিয়া হারামক বানাইয়া তুমি খারায় ওটা লাগি এক নম্বর ওয়াজ হইল যে তো ভাই এনতে জমিন আমরা মিজা মাত মাতি আইছে কিয়া হখল ভাই এনতে মিজা মাত আমরা বাদ দিলাইতাম আল্লাহ আমাদের তৌফিক কা আল্লাহুম্মা আমিন আমার ভাই হল আমার দুষ্ট হল আর বুজুর্গ হল আমি দুই নম্বর আয়াতে করিমা তিলাওয়াত করেছিলাম মা বাপ সম্পর্কে আর এক নম্বর আয়াতে করিমা তিলাওয়াত করেছিলাম আমার একদিন এই দুনিয়ার জমিনটা কি হাবুই যাবা লাগব আর খবর কিতা আলামত হইব আর মওতর সময় কিতাব আলা হাম হলে মওতর সময় আল্লাহ সাহায্য করবা ও দুই আয়াত সামনে রাখিয়া সামান্য সময় আপনার সামনে আলোচনা করব বেশ সময় দিতাম পারতাম না শরীর অসুবিধা করে ভাই হল দুষ্ট হল আর বুজুর্গ হল এই জমিনও আমদার বহুতর মা আসুন আর বহুতর বাবা আসুন বহুতর মা আসুন বাবা আসুন বহুতর দুইজন নাই আমরা মা আর বাবার যদি দুনিয়ার জমিনও ফাই নবী যে ফরমাইছিলা দুইজন দে যদি ফাইয়া তান তান লগে বালা ব্যবহার করিয়া সদয় ব্যবহার করিয়া যে আল্লাহর বন্দার বান্দিয়ে এই জমিন রাইতরে জাগরণ করি লাইব রাইতরে ভুয়াই লাইব দুইজনের লগে যদি বালা ব্যবহার করিয়া সদয় ব্যবহার করিয়া রাইতরে ভুয়াই লায় আল্লাহর নবীয়ে ফরমাইছিলা লগে লগে দুইটা জান্নাতের দরওয়াজা বেহেশতের দরওয়াজা আল্লাহ খুলে দিলেন হক সুবহানাল্লাহ আমি হাদিস পড়েছিলাম জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়েন মান আসবাহা মুতিয়ান লিল্লাহি বিওয়ালিদাই আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ ইন কানা ওয়াহিদান ফাওয়াহিদান জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়েন যে আল্লাহর বান্দার বান্দিয়ে তার মা আর বাবার লগে বালা ব্যবহার করিয়া সদয় ব্যবহার করিয়া বালা আচার আচরণ জমিন করিয়া রাইতরে জাগরণ করি লাইব রাইতরে ভুয়াই লাইব আল্লাহর নবী ফরমাইছিলা লগে লগে দুইটা জান্নাতের দরওয়াজা বেহেশতের দরওয়াজা আল্লাহ খুলে দিলেন সুবহানাল্লাহ কিবা তো একজন দে যদি জমিন পায় তার লগে বালা ব্যবহার করিয়া সদয় ব্যবহার করিয়া বালা আচার আচরণ করিয়া যদি আল্লাহর বান্দার বান্দিয়ে রাইতরে ভুয়াই লাই আল্লাহ নবী ফরমাইছিলা একটা জান্নাতের দরওয়াজা আল্লাহ লগে লগে খুলে দিলেন সুবহানাল্লাহ প্রকান্তরে নবী যে ফরমাইছিলা ওয়ামান আসবাহা আসিয়াল লিল্লাহি বিওয়ালিদাই আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার কোন বেয়ান্দাজের কোন নাফরমাদে মার বাবার লগে খারাপ ব্যবহার করিয়া বাদ ব্যবহার করিয়া আপনার রাইতরে যদি জাগরণ খলিলায় রাইতরে ভুয়াই লাই দুইজনের লগে যদি খারাপ ব্যবহার করিয়া আল্লাহর বন্দায় রাইতরে জাগরণ খলিলায় রাইতরে ভুয়াই লাই আল্লাহ নবী ফরমাইছিলা লগে লগে দুইটা জাহান্নামের দরওয়াজা আপনার দুজখর দরওয়াজা আল্লাহ খুলে দিলেন নাউযু বিল্লাহ কিবা তো একজন দে যদি জমিন পায় তার লগে খারাপ ব্যবহার করিয়া বাদ ব্যবহার করিয়া বাদ আচার আচরণ জমিন করিয়া যদি আল্লাহর বন্দায় রাইতরে ভুয়াই লাই আল্লাহ নবী ফরমাইছিলা একটা জাহান্নামের দরওয়াজা আল্লাহ লগে লগে খুলে দিলেন নাউযু বিল্লাহ ওটা লাগি মা আর বাবা কি বস্তু বহুত বাইয়ানতে আমরা বুঝু ফাইলাম না আজ আমার বহুত বাইয়ান ইলা আসি আমার জওয়ানওয়ার বাদে আমার মায়ের কত খেদমত করছুন আপনার জন্মর সময় কত মা মারা যাইতরা এর বাদে মা একদিন নাই দুই দিন নাই এক মাস নাই দুই মাস নাই দশ মাস দশ দিন তোমার আমার ফেটর মধ্যে রাখছুন আপনি আটু দিয়ে গুটা মারছুন মা জমিন বেউসুইয়া ভরছুন মাথা দিয়ে গুটা মারছ মা জমিন বেউসুইয়া হুশর না বহুতর মা ওলা অবস্থা হইছে আপনি বেমার ভরছুন অগুটায় হগুটায় চক্কর দিয়া আস্তার আইজ তোমার মায় তোমার বাপে ভুয়াইছুন আইজ তোরা বড়োয়ার বাদে কই বাবা তুমি তা বুঝতে নাই মা তুমি তা বুঝতে নাই আমার ভাই হল আমার দুষ্ট হলের বুজুর্গ হল সহি বখারি শরীফের মধ্যে গণনা আইছে বনি ইসরায়েলের যুগ আল্লাহর এক বন্দা তার নাম হইল হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আগর জমানার মানুষের পিতা করা জানেননি আল্লাহরে ভাইবা লাগিয়া বাড়ি ঘর সারিয়া বিবি বাচ্চা সারিয়া আওলাদ হল সারিয়া জঙ্গল গিয়া ঘর বানাইয়া জুফরি বানাইয়া অনু আল্লাহ আল্লাহ করতা আর
আপনার এক আপনার আল্লাহর এক বান্দা তার নাম হলো হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাই এই ঘটনা সহিহ বুখারী শরীফের মধ্যে আইছে আল্লাহর বান্দায় বিদ্ধ এক মা তার বাড়ি তৈয়া জঙ্গল গিয়া জুফরি বানাইয়া অনন্য মাদ ফরিত্রা আল্লাহ আল্লাহ করতা কোনো গান গুনদানা কোনো দা বাদ খামো করদানা জঙ্গল বইয়া খালি আল্লাহর দরবারে খান্দিত্রা আর নমাজ ফরিত্রা কয়েক দিন বাদে থান যে মা তুইয়া গেছলা মার মন আইল আমার জাদুগুতা বারইয়া গেল আর তোমার জাদুগুতা ঘুরি আইল না মার তো মন আল্লাহর বান্দি ছুটিছন জঙ্গল আর গিয়া তার নাম ধরি ধরি ডাক দিত্রা কইলা হে জুরাইজ হইয়া ডাক আরম্ভ করলা এই সময় হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি নমাজের মধ্যে আসলাম তার মায়ের যে সময় ডাক আরম্ভ করলাম ডাক দেবার লগে লগে আল্লাহর বান্দায় নমাজ থাকি আওয়াজ দিলা কইলা আল্লাহুম্মা সালাতি ওয়া উম্মি আয় আল্লাহ একদিকে আমি নমাজ পড়ি আর একদিকে আমার মায়েরা গীতে আমি খুন বাই যাই আল্লাহর বান্দায় জবাব দিতে দিতে অবস্থায় মায় ঘুরি আই গেলা আরো কয়েকদিন বাদে মার মনে আইল আমার হুয়া গুরে সাক্ষাৎ করা লাগি গেলাম আমার হুয়া গুটায় জবাব লইল না আরো কয়েকদিন বাদে আল্লাহর বান্দি খান্দি খান্দি গিয়া ডাক দিলা কে জুরাজ হে জুরাজ হইয়া ডাক আরম্ভ করলা দ্বিতীয় দিন গিয়া ভাইলাম আল্লাহর বান্দায় নমাজ পড়িত্রা নমাজ থাকি আল্লাহর বান্দায় হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি জবাব দিলা কইলা আল্লাহুম্মা সালাতি ওয়া উম্মি আয় আল্লাহ একদিকে আমি নমাজ পড়ি আর একদিকে আমার মায়েরা গিতরা আমি খুন বাই যাই জবাব লইতা লইতা অবস্থায় মায় ঘুরি আই গেলাম আরো কয়েকদিন বাদে আল্লাহর বান্দির মনে আইল আমার হুয়ারে একদিন দুই দিন গেলাম আমার হুয়া গুটায় জবাব লইল না তিন নম্বর দিন আল্লাহর বান্দি গেছেন গিয়া নাম ধরি ধরি ডাক দিত রাখে জুরাইজ হে জুরাইজ হইয়া ডাক আরম্ভ করডা তিন নম্বর দিন গিয়া ওখান আল্লাহর বান্দায় নমাজ পড়িত্রা আল্লাহর বান্দারে ডাক দেবার লগে লগে আল্লাহর বান্দায় নমাজ থেকে আওয়াজ দিলা কইলা আল্লাহুম্মা সালাতি ওয়া উম্মি আয় আল্লাহ একদিকে আমি নমাজ পড়ি আর একদিকে আমার মায়ের ডাকিত্রা আমি খুন বাই যাই খাই জবাব লইতা লইতা অবস্থায় রইস মান মনের মধ্যে বড় আক্কে ফাইল বড় দুঃখ আইল হায় রে হায় অত কষ্ট করিয়া অত মেহনত করিয়া আমার জাদুগুড়ে আমি বড় আতালা বড় ফাওয়ালা বানাইলাম আজ আমি দেখবার লাগিয়া আমার ভুয়ার একদিন দুই দিন তিন দিন করিয়া আইলাম আমার জাদুগিয়ে জবাব লইল না মায়ের লগে লগে আল্লাহর দরবারে উঠিয়া কইলা ও আল্লাহ জেলা আমার ভুয়াই আমার ডাকর জবাব জমিন লইল না আয় আল্লাহ যতদিন যতক্ষণ পর্যন্ত আমার ছেলের উপরে আপনি জিনার তহমত লাগাইছ না আয় আল্লাহ আপনি জমিন থেকে উঠাইও না খালি মায় হেলো কইছেন লগে লগে আল্লাহ কবুল করিল থাকুক সুবহান আল্লাহ এই হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বালা খামো আসলা নমাজ ফাত আসলা মার ডাক না শুনার কারণে মায়ে বদুয়া দেবার কারণে লগে লগে আল্লাহ কবুল করিল আইছে কয়েকদিন বাদে এক জায়গার মধ্যে এক বেঠিয়েগুর হরুথা জন্ম হয়েছে কোনো বিবাহ হয়েছে না আল্লাহর বান্দিরে একটা বাচ্চা ফাইলিছে মানছে কইলা এই বেঠি তোমার বিয়া শাদী হইল না এই বাচ্চাই গো তুমি খানো ফাইলাই হৌ যেন মায়ের দোয়া করি আইসলা আয় আল্লাহ বেহায়া বেঠি দিয়া আল্লাহ তুমি বেইজত করিও এক বাচ্চা গু ফাইছে মানছে কইলা এই বেঠি তুমি বাচ্চাই গো খানো ফাইলাই যে বেটায় খাম গোটাইছে ই বেটায় কিছু পয়সা খাবাইয়া কইছে আমার নাম খানা কইস না যদি আমার নাম খোঁজ মানুষে আমার দুনিয়াতে রাখতা নাই বলে খার নাম কইতাম বলে হো দেখেন জঙ্গল এক বেটায় আল্লাহ আল্লাহ করে নমাজ পড়ে ও বেটার নাম ওখান কইলাই ও বেঠিরে মানছে যে সময় জিজ্ঞাসা করলা কে বেঠি ই বাচ্চাই গো তুমি খানো ফাইলাই বলে এই বাচ্চা তো আমার নাই হো দেখেন জঙ্গল যে বেঠায় আল্লাহ আল্লাহ করে ও বেটা ই বাচ্চার বাবা মানুষ শুনিয়া চমকিয়া উঠিলা ই বেটা কত বালা মানুষ আর কত আল্লাহ আল্লাহ করে মানুষের ডর হামাইল এর বাদেও কিছু বাদে বাদে বেলায় মানুষ তা কন্যানি ও মানুষের গুস্স হইল বলে কত আল্লাহ আল্লাহ করে আর কিতা খান গোটাইছে আইয়া মানুষ লাঠি ছোটা লইয়া দৌড়ানি শুরু করছুন যে জুফরি বানাইয়া তাই রইতা ফয়লা গিয়া ও জুফরি ওখান ভাঙ্গিয়া ফেলাইছেন এর বাদে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহিরে ডান্ডানি আরম্ভ করছেন মারা আরম্ভ করছেন আল্লাহর বন্দায় ডান্ডা খাইতে খাইতে কইলে এ ভাই খোল দে তোমরা আমারে কিতা লাগি মারদাই আমারে কিতা লাগি মারদা আমি কোন ফরাজ জমি ন করলাম মানসে উঠিয়া কইলা কত বড় খাম গোটাইছত আবো করে নে কিতা করছত কিছু মানুষ তো বালা তখন কইলা
বাবা আর মারিও না আল্লাহর বান্দা হইলা আমারে ধুরা টাইম দেও আমি বাড়ি থেকে গিয়াই এর বাদে আমারে মারবাই দরবাই যথা মনে কয় কইবা কোনো অসুবিধা নাই কিছু মানুষ তো বালাতা হইল হইলা যাও ও হযরতে জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি ওন্দাকে দৌড়ালে শুরু করছেন তার বাড়ির সামনে গিয়া তার মারে ডাক দিয়া কেও আম্মা জান আপনি কোন সময় আমারে ডাকিছলাই আর আমি নামাজ থেকে আওয়াজ দিছিলাম আল্লাহুম্মা সালাতি ওয়া উম্মি আয়া ও আমার আম্মা জান এই সময় নামাজের অবস্থায় আসলাম নামাজ থেকে জবাব লইতাম লইতাম অবস্থায় আপনি কুরিয়াই গেছেন আর আপনি বহুত দোয়া দিয়াবার কারণে আজ দুনিয়ার জমিন আমসে আমার মানসে মারি লাইতরা ও আম্মা জান আপনি আমারে মাফ করিয়া দেও মায়ের জামতে দাদুর আওয়াজ শুনছেন ঘর থেকে বার হইয়া উঠিয়া কইলা ও বাটা কোন সময় তোরে বহুত দোয়া দিছি আমি বুঝু পাইছি না আমি তোর উপরে খুশ হয়ে গেলাম হোকা সুবহানাল্লাহ খালি মা খুশ হওয়ার লগে লগেও আল্লাহর বন্দা দৌড়ানি শুরু করছেন যে জায়গার মধ্যে ও বেটির বাচ্চাও জন্ম হয়েছে বাচ্চা পাইছে ও জায়গাত গিয়ে আল্লাহর বন্দা পৌঁছিছেন পৌঁছিয়া কইলা ভাই হল আমারে সালিয়া দিছিলাই আমি আইছি আমি ও তিন নিগুর যে বাচ্চা আছে ও বাচ্চারে জিজ্ঞাসা করো এই বাচ্চার বাবাকে এই বাচ্চায় কইব মানুষে কইলা কত বড় কাম গোটাইল এলকু কয় তিন নিগুর বাচ্চাও গিয়ে বলে মাতি লাইব ও আল্লাহ এই তিন দিন ঘুর বাচ্চারে আল্লাহ লগে লগে জবান ফুটাইয়া দিল হোক সুবহান আল্লাহ তিন দিন ঘুর বাচ্চায় উঠিয়া কইল মানুষে জিজ্ঞাসা করলা হে বাচ্চা তুমি খোসাইন তোমার বাবাকে আল্লাহর বন্দাই এই তিন দিন ঘুর বাচ্চায় উঠিয়া কইল হে ভাই হলি এই না আমার বাবা নাই আল্লাহর ওলি আর আমার বাবা হও যে করে যে লম্বা সুলালা যে জানোয়ার বাদ অগু হইল আমার বাবা আল্লাহ মার কথা না শোনার কারণে আল্লাহ বেহায়া বেটি দিও আল্লাহ বেজুত খোরাই দিছিল আর আল্লাহর ওলি হরিয়াও আল্লাহ পরিচয় দিলাইল হোক সুবহান আল্লাহ কইরা মা আর বাবার লগে বালা ব্যবহার করিয়া সদয় ব্যবহার করি দুনিয়ার মধ্যে যাইতাম পারি ভাই মৌতর সময় ইমান পর্যন্ত নসিব হইব আর মা আর বাবা যদি নারাজ থাকেন ভাই ইমান পর্যন্ত নসিব হইত নাই যত বড় অলি আল্লাহ হই যাও যত বড় ফিরসা হই যাও যত বড় আপনার শিক্ষিত হই যাও